আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পূর্ণি আছি জার্মানি থেকে আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবাই। আর আজকে বাচ্চাদের নিয়ে একটু বের হলাম, অনেকদিন বের হওয়া হয় না, তো সেজন্য একটু বের হয়েছি মার্কেটে একটু ঘোরাঘুরি করার জন্য, একটু বাইরের বাতাসটা গায়ে লাগানোর জন্য আর কি। অনেকদিন বের হওয়া হয় না, বের হয়ে করে হয় না। আর যেহেতু লকডাউন চলছে আমাদের এখানে সব কিছুই হচ্ছে বন্ধ, কিছু কিছু মার্কেট ছাড়া আর কি। আর এখানে মুলারটা তো খোলাই আছে সব জায়গায়। তো আজকে একটু মুলারে আসছি বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করব, তো সেই জন্য আর কি। আর অন্য মার্কেটেও যাব রেভেতে, ওখানে একটু কেনাকাটা করব, তো সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আজকে এই মার্কেটের ভেতরে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন আমার পুরো ভিডিওটি জুড়ে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি করেছেন সাবস্ক্রাইব সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ আপনারা, আমি আশা করছি আমার পুরো ভিডিওটি জুড়েই থাকবেন।
এই তো আমাদের মার্কেটে পর আমরা অন্যান্য মার্কেটেও গিয়েছিলাম, বাজার করেছিলাম। তো আমার হাজব্যান্ডের কাছে সেগুলি আছে। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। উমাইজার আমি একটু আগেই ছিলাম। আর এই যে এখানে কিছু ব্রেড এটা সেটা মানে খাবার দাবার আর কি। তো আমি একটু বাগানের মধ্যে বেঁধে নিয়েছি। আর এই যে আয়ান বাগানের ভিতরে আজকে খুব বৃষ্টি ছিল, তো সেজন্য আজকের ওয়েদারটা অতটা ভালো ছিল না। তো তারপরেও আমরা বের হয়েছি, কারণ বের হতেই পারি না কাজ এটা সেটা থাকার কারণে। তো যাই হোক আজকে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর আমরা আজকে বাইরে থেকে খাবারটা নিয়ে নিচ্ছি, এখন সেটা নিয়ে বাসায় যাচ্ছি।